আজকে আমরা এমন একটা কলেজে কাজে গিয়েছিলাম এসি লাগানোর, যেখানে নাকি কদিন আগে শান এসেছিল। সকাল সকাল আমি আর পাপ্পুদা বেরিয়ে পড়ি এসি ইনস্টলেশনের জন্য, তাও আবার কৃষ্ণনগর মেডিকেল কলেজে। কদিন আগে নাকি এখানে শান এসেছিল আর আমরা জানতেও পারিনি। তো আমাদের কাজের লোকেশন আজকে এখানে ছিল। এখানে প্রায় এসি লাগবে 78টা, তাই আমাদের তো অনেক কাজ করতে হবে, কারণ গরমও পড়ছে আর আমাদের কাজের চাপও বেড়ে যাচ্ছে। আর এই হচ্ছে ভাড়া, এই ভাড়াটাকে সরিয়ে এই পাশে নিয়ে আসতে হবে। ইনডোর লাগানোই ছিল আর আমাদের শুধু আউটডোরগুলো ফিনিশ করতে হবে। আর এদিকেও রয়েছে দুটো ইনডোর লাগানো, এগুলো আজকের মধ্যেই আমাদের ফিনিশ করতে হবে। তো সেই মতো আমরা কাজে লেগে পড়ি, বেশি লেট করি না। আর ওদিকে আমাদের আউটডোর লাগানোর এবার প্রস্তুতি নেওয়া হচ্ছে। স্ট্যান্ড গাঁথা হয়ে গেছে, এবার দড়ি ফেলে আউটডোরটা আমরা তুলে নেব। তো আউটডোর তোলা কমপ্লিট হয়ে যায়। এই হচ্ছে আমাদের আউটডোর। এখানে এসিটা কেমন ইনস্টলেশন হয়েছে অবশ্যই বলো। তারপরে এদিকে চলে আসে আমাদের প্রীতম ভাই আমাদের কাজে হেল্প করার জন্য। তো এখানে একটা আউটডোর তো ফিনিশ হয়ে গেছে, মানে দুটো এসি ইনস্টলেশন হয়ে গেছে। তারপরে আর একটা ও ডান করে দিচ্ছে। তো এখানে আমাদের এসি লাগানো আজকে প্রায় কমপ্লিট হয়ে যায়। ভাই আজকে অনেক কষ্ট হয়েছিল কাজে, কারণ গরমও লাগছিল। তাই চলে আসি আমি বাড়ি, আর বাড়ি এসে পেয়ে যাই প্রিয় সিঙ্গাড়া। তো গাইস, আমি এই প্রিয় সিঙ্গাড়াটা ফিনিশ করি। তোমরা আরও মিনি ভ্লগস দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ভ্লগে।